দেখতেই পাচ্ছ কত ভিড় দোকানে। চলো দেখা যাক কি কি গাড়ি এসছে আজ। প্রথম আছে ব্যালেনো, আরো অনেক কিছু গাড়ি আছে, তো দেখে নাও। এটা আছে ফোর্ড। তো গাড়িটা ভালো করে এখন ওয়াশিং হচ্ছে। তো কীভাবে দেখুন কাজটা হয়, চলো বন্ধুরা ভিডিওতে তোমরা এখন থাকো। কীভাবে আমরা কাজ করি চলো দেখা যাক। এখন ধুচ্ছি আমাদের ম্যাট, সুন্দর করে ধুয়ে নেবো ম্যাটটা ভালো করে। তো আমাদের গাড়ি এখন রেডি, দেখো আসছে আমাদের গাড়ি। এখন ফুল ভেতর বাইরে পালিশ হবে। তো কীভাবে পালিশটা করা যায় চলো বন্ধু দেখা যাক। করে ম্যাট ভরে দিয়েছি, এখন ভিতরে পালিশ চলছে গাড়িটার। দেখে নাও পালিশটা কিভাবে করছি। এটা হচ্ছে ফরচুনার লেজেন্ডারি, এই গাড়িটা প্রচুর চলে নয় একদম দরে মোছা হচ্ছে। দেখে নাও কিভাবে আমরা মুছছি, চকাচক একদম চকাচক, একদম হাতের কাজ দেখে নিতে পারো আমাদের। এখন মুছছে, দেখে নাও কিভাবে আমাদের কিভাবে পালিশটা হয় দেখে নাও। পুরো পালিশ চলছে আমাদের সুন্দরভাবে, 3M এর পালিশ সব। তো বন্ধুরা আমরা ম্যাট ভরে দিয়েছি সুন্দর করে। এই গাড়িটার ভিতরে সব কিছু কমপ্লিট। এই আমাদের মালিক, অনেক বড় মালিক, 10 টাকা 12 টাকা কিনে রেখেছে 12টা পিস। দাদার সব কিছু বিজনেস আছে, আমাদেরকে দিয়ে যাবে কিছু টাকা। তো ধন্যবাদ দাদা আপনাকে। গাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দাদা বলবে কীরকম গাড়িটা হয়েছে, চলো দেখা যাক। তো দাদা বলে দাও গাড়িটা কেমন হয়েছে, একটু রিভিউ চাই আপনার কাছে। তো আপনি বলুন কেমন করেছি গাড়িটা, কাজ কেমন হয়েছে। গাড়ি বাকি আছে, এখন কমপ্লিট হয় না, এখন ঠিক আছে হয়ে যাবে কমপ্লিট। তো দেখে নাও কিভাবে চাকা পাকা পালিশ করি চলো। এই সুন্দর চাকা পালিশ একদম নতুন করে দিয়েছি, মুখের থেকে চাকাটাই চকচক করছে। এটা দেখো তো এখন গাড়িটা পুরো রেডি। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।